হ্যাঁ ঠিক আছে, ফোন আস্তে আস্তে খুলে ফোন পালাই দিয়েন না, ফোনটা উঠান। ফিফটিন প্রো ম্যাক্স ব্ল্যাক টাইটেনিয়াম হচ্ছে আপনার ইনঅ্যাক্টিভ ডিভাইস, ইউএসএ ভেরিয়েন্ট দিচ্ছি উনি। আর হচ্ছে ব্ল্যাক টাইটেনিয়াম নিচ্ছে উনি, ইউএসএ ভেরিয়েন্ট নিচ্ছে আপনার। আমরা এখন অ্যাক্টিভ করে দিব। ইনঅ্যাক্টিভ ডিভাইস নিয়েছে ওনারা। বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করে আমরা সবসময় সবাইকে। তো ইনশাল্লাহ আপনিও আপনার কাঙ্ক্ষিত ডিভাইসটি নেওয়ার জন্য চলে আসতে পারেন আমাদের কাছে বসুন্ধরা সিটিতে। যে বসুন্ধরা সিটিতে আমাদের সব বেসমেন্ট 1-এ 15 নম্বর সব আমাদের। ইনশাআল্লাহ একটা বেস্ট প্রাইস দেখার চেষ্টা করবো, ডিভাইসটা দেওয়ার চেষ্টা করি। ইনঅ্যাক্টিভ ডিভাইস এখানে তো আর কিছু করা যায় না। পুরোনো ডিভাইসের ক্ষেত্রে যেমন হেল্প করা যায়, নতুন ডিভাইস ইনঅ্যাক্টিভ মানে আর কিছু বলার নেই এখানে, একদম ব্র্যান্ড নিউ। ইনশাআল্লাহ এতটুকু ইনশোর করতে পারি যে বেস্ট ডিভাইসটাই পাবেন আপনি। প্রাইসের বিষয়টা সবসময় একরকম থাকে না, এটা পরিবর্তন। হ্যাঁ, চার্জার করে দিচ্ছি, সমস্যা নেই। প্রাইসের বিষয়টা পরিবর্তন হয়, সেটা আপনারা আসার আগে আমাদের কাছে কনফার্ম হয়ে আসবেন। ফোন করে কনফার্ম করে তারপর আমাদের কাছে আসবেন বসুন্ধরা সিটিতে, বা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে। তাহলে দেখা গেছে একটা অথেন্টিক ডিভাইস নিয়ে যেতে পারে আমাদের কাছ থেকে। ইনশাআল্লাহ বেস্ট প্রাইস রাখার চেষ্টা করি সবসময়। তো চলে আসতে পারেন আমাদের কাছে, আমাদের শপে। আমি ছাড়াও এই যে ওরা থাকবে, এই ভাগিনা আছে, ওই যে এছা ভাগিনা, আমি না থাকলে ও থাকবে সবসময়। হ্যাঁ, আর ওখানে আছে এই যে দিদার ভাই থাকবে, দিদার ভাই। আমি না থাকলে দিদার ভাই আর এই ভাগিনা থাকবে সবসময়, আমি হয়তো থাকি না। এবং আপনার সেটআপগুলো না, ওই সেটআপগুলো আমাদের এখানে টোটাল মোবাইল সলিউশন আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। মোবাইল সার্ভিসিং থেকে শুরু করে এক্সেসরিজের বিষয়টা আমাদের কাছে সবগুলো পেয়ে যাবেন সব জায়গায়। এবং আমাদের কাছ থেকে আপনি চাইলে কিন্তু অন্যান্য ফোনগুলো আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। অথেন্টিক 100% অথেন্টিক ডিভাইসটি আমাদের কাছ থেকে পাবেন। সব ধরনের অফিসিয়াল আনঅফিসিয়াল ফোন আমাদের কাছে পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইসে। তো ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।